लग जा गले से। এ ভাই ফটোর ব্লগ হচ্ছে ব্লগ, গান কর গান কর। ওয়েলকাম টু নববর্ষে দুদিন পরের ব্লগ। আসুন সিংহরাজদের সাথে আলাপ করি। আসুন আসুন আসুন। আজকের ব্লগটার নাম কিন্তু পাত্রী চাই ব্লগও হতে পারে, ঠিক আছে? আমরা সিংহরায় রাজপুত। আপনারা যদি ইচ্ছুক হন, এই যে ছেলের কিন্তু বায়োডাটা মারাত্মক রকম ভালো, আপনারা চাই যে যে ইচ্ছুক জানতে চাইবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিংক তো দেওয়া যাবে না না বায়োডাটার লিংক। রানা প্রতাপ সিংহ রয়, ভালো করে দেখানো হোক চওড়া হাসিটা। এই দেখুন আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা, চায়না সিংহ রায়, লেডি ডন কিন্তু সাবধান, ঠিক আছে? ভিউজ কিন্তু হতেই হবে, না কিন্তু মুশকিল। लग जा गले के फिर ये हंसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। लग जा गले। ছেলে দেখতে ভালো। চুলটা খুলে, চুলটা খুলে দেখাও, চুলটা খুলে, চুলটা খুলে। দাঁড়াও দাঁড়াও, ফুট ইঞ্চি সব বলে দিচ্ছি, হাইটের ইঞ্চি কিন্তু দেখে নাও সবাই। এইভাবে জমিয়েই মজা করি। ভাই থাকে কলকাতায়, এসছে বাড়িতে, মানে জমিয়ে মজা হলো। খাওয়া দাওয়া বিরিয়ানি খেয়েছি, খাওয়ার পর হঠাৎ মনে হচ্ছে ক্যামেরা অন হয়নি, ওই একটু মানে আধা খাওয়া মতো একটা আছে। हमको मिली है आज ये घड़ियां नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से। ব্লগে পাগলামি হবে। এই ব্লগটার নাম আপনারা দিতে পারেন শ্বশুরবাড়ি জিন্দাবাদ ব্লগ, বা দিতে পারেন পাত্রী চাই ব্লগ, যেটা আপনাদের মনে হয়। ও কিন্তু এরকম ক্যাবলার মতন হাসে না। হ্যাঁ, কিন্তু এখন আমার এই ব্লগে ক্যাবলার মতন হাসতেছে। ভিউ যদি কম হয় ও দেয়। কিছু বল সিংহরাজ ডোরবেলকে নিয়ে, কিছু বল বল। সিংহরাজ ডোরবেল আমার চ্যানেলের নাম জানে না। আমি সাবস্ক্রাইব করব। হ্যাঁ তো বল, ওটা ক্যামেরা। সবাই সাবস্ক্রাইব করুন। এই বসলাম, এই আমরা ফ্যানটা অফ করে সুন্দর শুনছি আমরা। হ্যাঁ, এখন নতুন ব্লগারের কাছে অত কিছু জিনিস থাকে না। সিংহরাজদের এটা একটা ঝলক দেখালাম। আদি বাড়ি, ওদলা বাড়ি, সেখানে একদিন গিয়ে ব্লগ হবে জমিয়ে। শুধু সাথে থাকতে হবে সিংহরাজদের, মানে পরিবার যে কত বিশাল, জুড়ে থাকলেই আপনারা দেখতে পাবেন। সাথে থাকুন। দারুণ মজা হলো আজকে, অনেকদিন পর, খুবই মজা। ফ্ল্যাটে ঢুকে গেলাম। গুড নাইট সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।